হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। সো গাইস, প্রায় দীর্ঘ 1.5 বছর পর চলে আসছি মোটর ব্লগে। সো আজকে মোটর ব্লগ বলতে আজকে এটা ঘোরার জন্য না, তো আজকে বাইক সার্ভিস দেব। তো আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চলে আসলাম বাইকে করে। তো ওর আজকে নাকি আবার যেতে হবে মুতালেব প্লাজা। হ্যাঁ, সো এখন যাব হচ্ছে মুতালেব প্লাজা, তারপর ওইখান থেকে চলে যাবো বসুন্ধরা। এন্ড আমাদের সেন্টার মানে বাইক সার্ভিসের জন্য যেতে হবে আমাদের হচ্ছে তেজগাঁও। তেজগাঁও ইয়ামাহা বাইক সার্ভিস সেন্টারটা, ওইখানে যাব। দেন ওইখানে বাইক সার্ভিস করে তারপর চলে আসবো বাইকে, আই মিন বাসায়। তো আজকে রোডটা প্রচুর জ্যাম জ্যাম লাগছে, মানে অনেকদিন পর গাইস মোটর ব্লগে, মানে কি বলবো, ভিডিও ছাড়া হয় না, মানে টাইমই পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে করেই ফেলি। বাইক কিনছি, ওইটার ভিডিওটাও দেইনি। মানে এটা হচ্ছে আমার থার্ড নাম্বার সার্ভিস বাইকের। তো তো ওইটা দিতে চলে যাচ্ছি আমি। ও, এখনো বাইকের টুকটাক মডিফাই আছে, সবকিছুর ভিডিও আস্তে আস্তে আসবে। তো হালকা পাতলা মোড দিয়েছি গাইস, তোমাদের এটা পরে একদম লাস্টে বাইক সার্ভিসের পর তোমাদের সবাইকে দেখাবো। তো এখন চলো কথা না বাড়িয়ে ডাইরেক্ট চলে যাওয়া যাক ওইখানে। অ্যান্ড যাই না, কথার সাউন্ড কতটুক বা ক্লিয়ার কি, বাইরের নয়েজ চলতেছে সঠিকভাবে, যাই না, বুঝতে পারছি না। চলো যাওয়া যাক। প্রথমে যাব হচ্ছে আমরা মুতালেব প্লাজা, দেন ওইখান থেকে যাব ডাইরেক্ট আমাদের কি বলে বাইক সার্ভিস সেন্টারে। তো অনেকদিন পর গাইস, প্রায় দীর্ঘ 1.5 বছর কি 2 বছর হয়ে যাচ্ছে guys। সেই 24 সালের লাস্টে একটা ব্লগ দিয়েছি, এরপর আর কোনো ব্লগই দেওয়া হয়নি। দেন ও চিপা চাপা। তো ড্রাইভিং লাইসেন্স করছি, অ্যান্ড তারপর হচ্ছে বাইকের টুকটাক কাগজপাতি সবকিছুই করা শেষ, মানে এ টু জেড কমপ্লিট করে ফেলছি। তারপরও মানে কি বলে, আজকে ব্লক করার মতো যে সিস্টেম, মানে আমার হেলমেট চাই, ওইটা এতদিন করি নাই। তারপর আজকে হচ্ছে ফাইনালি সবকিছু শেষ করে একদম রাস্তায় নেমে পড়েছি মোটর ব্লকের জন্য। একদম মা দুটা, আহা। তো চলো, বেশি কথা না বলে আমার মনোযোগ দেওয়া যাক। তো আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা সঠিক জানতেছি না, বুঝতেছি না। আর গাড়িতে নেই তেল গাইস। আর আমার আমার স্পন্সর আমার পিছনে বসে আছে, সো আজকে ও স্পন্সর করবে আমাকে, গাড়িতে তেল ভরে দেবে ফুল ট্যাঙ্কি। কি মামত, তুমি আগে আমাকে ফুল ট্যাঙ্কি তেল ভরে দিবা না আজকে? সো আজকে ও আমার ফুল ট্যাঙ্কি তেল ভরবে, আমি আজকে দেখবো। আর আজকে মোবিলটাও ড্রেন দিব, প্লাস মোবিল ফিল্টার চেঞ্জ করব। অ্যান্ড হচ্ছে আজকে হ্যান্ডেলটাও, আজকে গাইস হ্যান্ডেলটা এইভাবে না, আজকে হ্যান্ডেলটা একটু সোজা করবো, একটু ছাপড়ি মোড, মানে বুঝতেই পারছো, লুক লাইক ছাপড়ি। রাস্তা তো মোটামুটি পাকাই গাইস। আর লালবাগ এলাকা, পলাশী এলাকা, ওইটা হচ্ছে সিম্পলি জ্যাম থাকে, হচ্ছে কি বলে, মাঝে মাঝে জ্যাম পাওয়া যায়, বাট আজকে জ্যাম নেই। প্রায় কয়টা বাজে, 11টা, সাড়ে 11টা সামথিং কিছু একটা বাজতেছে। ও আজকে দেখি সার্জেন্ট নেই, আজকে সার্জেন্টও পাইলাম না। আজকে কি ভাবতেছি যে গাড়ি ধরুক, আমরা চাই আজকে আমাদের গাড়িটা ধরুক, আমি আমাদের লাইসেন্সটা আজকে শো করি। অনেক দিন হয়েছে গাইস, বিশ্বাস করো, অনেক দিন হয়েছে গাড়িটার লাইসেন্সটা না শো করি না। মানে আমাদেরকে ধরেই না, ধরতে গেলে আমার পিছনে যে বসে আছে না, তো আমার পিছনে যে বসে আছে ওরে মনে করো যে কালকে প্রায় দুইবার দুইবার ধরছে, মানে ওরও লাইসেন্স আছে। ও বললেও সমস্যা নেই আমাদের এখন, প্যারা নেই। তো চলো। আহ,
হ্যাঁ, জ্যামজট পার করে চলে আসলাম। আই মিন জ্যামজট না, ওইটা হচ্ছে সিগন্যাল ছিলাম। ও, আজকে মোটামুটি বাজার মনে হচ্ছে তো, জ্যাম থাকতে পারে। তো সামনে যাই, দেখি কি হয়। আস্তে আস্তে বড় হচ্ছি, আর আমাদের মনের চাহিদাটাও আস্তে আস্তে বড় হচ্ছে। আগে আমরা সাইকেলের জন্য কত কিছুই করতাম, এই সাইকেল লাগবে, সাইকেল লাগবে, ওইটা লাগবে, এইটা লাগবে। দেন এখন আরো বড় হচ্ছি, মনে হচ্ছে যে বাইকটা আরো থাকলে একটা ছেলে মানুষের মানে সবচেয়ে কাছের বন্ধু। মন খারাপ হলেও না, বাইক নিয়ে কোনো জায়গায় বেরোলে মনটা শান্তি হয়ে যায়। ভাই, বাইক হচ্ছে এমন একটা জিনিস যা মনের ভিতর থেকে একদম আমাদের শান্ত করে দেয়। একদম বাইকের পিক আপটা ধরলেই মনে হয় আমাদের মনটা একদম রিফ্রেশ হয়ে যায়। হ্যাঁ, একটা ছেলে মানুষের ইমোশন ভাই, সেই ইমোশন। ফাইনালি আমাদের কাজ শেষ। তো ফোনটাকে দিয়ে আসছে আর কি মুতালেব প্লাজা। ফোনটা নষ্ট হয়ে গেছিল, আই মিন ব্যাটারিতে প্রবলেম, তো ব্যাটারি চেঞ্জ করতে দিয়েছে। অ্যান্ড ওইখানে কত বের হয়েছে। এখন যাচ্ছি হচ্ছে ডাইরেক্ট বাইক সার্ভিস সেন্টারে। তো বাইকটা দিয়েও সার্ভিসের জন্য কিছু কি বল অনেক সমস্যা হয়েছে বাইকে। প্রায় ধরতে গেলে কি বলে, গিয়ারে একটু শক্ত হয়ে গেছে, ক্লাসটাও শক্ত হয়ে গেছে, হ্যান্ডেলটা মোটামুটি কি বলে টাইট লাগতেছে। বডরেসালটা মনে হয় জ্যাম হয়ে আছে, যায় নাকি ছুটি যায় না। তারপরও মাত্র গাইস 5100 কিলোমিটার চলছে, এর ভিতরে বহু ঝামেলা হয়ে গেছে। বুঝলাম না কেন এত রাফও চালায়নি বাইক। তারপরেও পিছনের ব্রেকটা ক্যাচ ক্যাচ আওয়াজ করতেছিল, মানে গরম হওয়ার মানে ডিসটা গরম হলে ক্যাচ ক্যাচ আওয়াজ করে। এটা কি ব্রেকের ব্রেক লিভারে নাকি ব্রেক শুতে, না অন্য কিছু যায় না। আগে যাই সার্ভিস সেন্টারে, দেন দেখি ওইখানে গিয়ে কি বলে ওরা, কি কি সমস্যা হয়েছে সবকিছু। হাত ফ্রি সার্ভিস গাই, এখনো গাড়ি মাত্র 5000 কিলো চলছে। ওরা বললো যে এত বছর হয়েছে, এটা না, মাত্র 6 মাস। হ্যাঁ, 6 মাস, গাড়ির বয়স মাত্র 6 মাস। তো এখন আমরা ডাইরেক্ট ওইখানে সেন্টারের সামনে যাই, তারপর হচ্ছে আপনার সাথে কথা বলছি। তো আগে যাই সার্ভিস সেন্টারে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো তো প্রায় চলে আসছি সার্ভিস সেন্টারের কাছাকাছি। এই এই মুহূর্তটা পার হলে, হ্যাঁ, এই মুহূর্ত পার হওয়ার পরে মনে হচ্ছে তো চলো ওইখানে যাই। সো ইয়ো গাইস, চলে আসছি সেন্টারে, এই সেই সার্ভিস সেন্টার। তো এইখানে গাড়ি দিয়ে দিই, চলো। চলে আসলাম। সার্ভিসের জন্য বুকিং দিছিলাম। অনলাইন বুকিং ছিল? হ্যাঁ হ্যাঁ, অনলাইন বুকিং ছিল ওইখানে। সার্ভিসের বুকিং ছিল। হ্যাঁ, এই যেটা। কত দাম পড়ছে?
14, 14 হ্যাঁ 14। ভিডিও কি স্যার আমাকেও করেন নাই? হ্যাঁ আছে, ভিডিও চলতেছে। নতুন বাইক আইছে দেখছো, হাইব্রিড। তো আজকে ওইটা দেখতে যাবো, ঠিক আছে, হাইব্রিডটা। ভাই হাইব্রিড কি নতুন আসছে ওইখানে? নতুন নতুন বাইক মনে হয় আজকে ফার্স্ট সার্ভিস আসছে। আজকে কি সন্ধ্যার পরে, মানে সন্ধ্যার আগে পাবো এটা? হ্যাঁ এটা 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 বাইকটা তো সুন্দর। এটা কি নতুন ফেজারটা? এমটি এমটি। ও, গাড়িটা তো করা। গাড়িটা ভালো লাগছে। পুলিশ, এটা কি শুধু পুলিশের আর কি? প্রোটোকলের গাড়ি, প্রাইম মিনিস্টারের প্রোটোকলের গাড়ি। প্রাইম মিনিস্টার প্রোটোকল। ও, প্রোটোকল সিসি এমটি 9 সিরিজের। কত সিসি? 850। 850। ও, সার্ভিস তো অনেক কিছুই করানো আছে, যে হ্যান্ডেলটা টাইট টাইট লাগে, তারপর ব্রেক থেকে আওয়াজ করে, গিয়ারটা শক্ত, তারপর বল রেসার টাইট লাগে, সামনে পিছে সাসপেনশন টাইট লাগে। হ্যাঁ হ্যাঁ, তারপর যে ক্লাসটা, চেনটা ওইটু দেখে দিন, মানে ওভারঅল সবকিছুই। আর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ দেবো, আর অয়েল ফিল্টার। গাড়ি কিনবা ভাইয়া? হ্যান্ডেল টাইট, হাত মনে হয় দেখি বল চেক, ব্রেক চেক আর সাসপেনশন সামনের পিছে সাসপেনশন, সাসপেনশন কি সমস্যা? মানে কমে করে খেলে কম। লেখো। হ্যাঁ ঠিক আছে। এটা কি এখানে জমা দিব? এটা কি এখানে জমা দিব? আপনি বলছেন যদি ওটা রিসিপ্ট জমা দিন। বাইকে ওভারঅল সবকিছুই সার্ভিস দিতে হবে ভাইয়া। স্যার উপরে নিয়ে যাবে। এটা উপরে? ওই যে আমাদের সিকিউরিটি বসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে নিয়ে দেবো। ওকে। তুই এটা কোথায় দিব? 5 হ্যাঁ হ্যাঁ, এই সাইডে দিয়ে। তো ভিতরে সব কাজ শেষ, তো এখানে আমরা ওয়েটিং রুমে যে বসি। সব বাইক সার্ভিস দিতেছে। তো গাইস ফাইনালি গাড়ির কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন হ্যান্ডেলটা জাস্ট উঁচা করছি হালকা, ছাব্বিশ বললামই তো, ছাব্বিশের মতো। অ্যান্ড দেন ফাইনাল লুক এটা। অ্যান্ড কয়টা বাজে? কয়টা বাজে?
6:30। আসছি হচ্ছে আমরা প্রায় 12টার দিকে, এখন বাজে 6:30। পার্কিং তো এখন চলে যাবো বাসায় ভাই, পুরা 5-6টা ঘন্টা। ও গাড়িতে নাই তেল, এখন মাহমুদ ট্যাঙ্কি করে দেবে ফুল আমাদের লোডেড। তো চলো। ও, না না, দেখা যায়, ভালো দেখা যায়, খারাপ না। সেই ফিল হইতেছি ভাই। চলো চলো, এখন ডাইরেক্ট ডাইরেক্ট বাসার দিকে যাওয়া যাক। না, আগের মতো তো এত বেশি আর করে না। ও, জানি না আব্বু কি বলে বাসায় গেলে। আব্বু মনে হয় আমাকে ঝাড়ু দিয়ে বেড়াইতে পারে ভাই। গাড়িটার হ্যান্ডেল দুইটা উঁচা করে ফেলছি, ব্রেক লিভার গুলো নিচে করে দিছি, এটা বেশি নিচে হয়ে গেছে ব্রেকটা। এন্ড কাজটা ঠিক আছে, চলে। যাই না কি হয়। চল আগে বাসায় যাই, আগে আরামসে যাই বাসার দিকে আগে, তারপরে তারপরে দেখছি সব কি হয়। বাসায় গিয়ে আগে দেখতে হবে যে বাসার গাড়ি মানে গাড়িটা ঠিক আছে কিনা ফুললি। তো এখনো মনে হচ্ছে গাড়িটাতে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। তো তো ব্লগটা রাস্তায় বন্ধ করে দিব, এ পর্যন্তই হবে। অ্যান্ড নেক্সট ব্লগ আসবে খুবই তাড়াতাড়ি গাড়ি মডিফাইয়ের জন্য। তো আজকে ব্লগ এই পর্যন্তই, তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ।